এখানে দেখতে পাচ্ছেন এই গেট বরাবর তুলসী গাছের সারি, এবং এখানে প্রচুর তুলসী গাছ লাগানো হয়েছে। তুলসী গাছ একবার লাগানোর পরে এটা অটোমেটিক সংখ্যা বাড়তে থাকে, এবং এটা ঠান্ডার জন্য খুব উপকারী। করোনার ভয়ে আমরা অনেকেই ঠান্ডা নিয়ে অনেক সতর্ক। ফলে তুলসী গাছের পাতা, এটা রস যদি আপনারা রেগুলার খেতে পারেন তাহলে কিন্তু এটা অনেক উপকার হয়। এখানে যে উপরে দেখতে পাচ্ছেন এই ফুলের মতো অংশ, এগুলি হচ্ছে বীজ, এবং কিছু কিছু পিপিলিকা উপরে থাকে। এই যে কাছ থেকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জুম করলে দেখা যাচ্ছে। বাহ, ক্যামেরায় কিন্তু বেশ চমৎকার আসে। তো এই বীজ থেকেও আপনার গাছ হয়, এবং এটা হচ্ছে যে আপনার এক জায়গায় যদি হয় তাহলে এটা ঝোপের মতো এটা বাড়তেই থাকে, ফলে আপনাকে প্রোডাকশনে আর চিন্তা করতে হয় না।